এটা হলো অরিজিনাল পাকিস্তানি এবং এটা হলো পাখা হলো চার পাখা 2023 এর নতুন মডেল একেবারে একদম লেটেস্ট মেড ইন পাকিস্তান কিন্তু প্রতিটা ফ্যানের ভিতরে খোদাইভাবে লেখা থাকবে। ব্রাউন হবে এসকে, পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এসকে, খুব সুন্দর ডিজাইন একেবারে তিন পাখা। বাংলাদেশ প্রতিটা 64টা জেলা এবং থানা পর্যায়ে দিতে পারবো। প্রতিটা ফ্যানে কিন্তু আমরা ওয়ারেন্টি কার্ড সহকারে পাবেন একেবারে 10 বছর ওয়ারেন্টি কার্ড একেবারে উডেন ডিজাইন করা। উডেন ডিজাইন করা দেখছেন, বডিতে কিন্তু উডেন ডিজাইন করা, ফুল গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা। 5 পাকা হয় এর ভিতরে। আচ্ছা 5 পাকাটার প্রাইস কি? 5 পাকা এটা প্রাইসটা 5 পাকা চিতা পাকিস্তানি পাক চিতা ফ্যান চিতা মডেলটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারো চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব অরিজিনাল সব চমৎকার ডিজাইনের পাকিস্তানি ফ্যানের কালেকশন। যারা কম বাজেটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান চাচ্ছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমরা উপস্থিত আছি আবিদ ইলেকট্রনিক্সে। আবিদ ইলেকট্রনিক্সটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চরে। তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং যাবতীয় ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে আছেন আলাবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সালাম ভাই। ভাই আজকে তো দেখি অনেকগুলো ফ্যানের কালেকশন নিয়ে এসেছেন, আজকে কি দিয়ে শুরু করছেন? আজকে আপনারা প্রথমে শুরু করব আমরা পাকিস্তানি দিয়ে। সব একদম অরিজিনাল পাকিস্তানি ফ্যান, সিলিং ফ্যান। আচ্ছা আপনার সামনে দেখতে পাচ্ছি একটা খুবই চমৎকার ফ্যান রাখা আছে, খুব সুন্দর, একদম 2023 এর নতুন মডেল একেবারে একদম লেটেস্ট। আচ্ছা ডিজাইনটা অনেক সুন্দর। এটা হলো অরিজিনাল পাকিস্তানি এবং এটা হলো পাখা হলো চার পাখা এবং কি আপনার ডাবল বেয়ারিং এর তৈরি, ডাবল বেয়ারিং তৈরি এবং 100% কপার মোটর আর কি, 100% কপার মোটর, একদম মেড ইন পাকিস্তান। কিন্তু প্রতিটা ফ্যানের ভিতরে খোদাইভাবে লেখা থাকবে। আচ্ছা খোদাই করে লেখা থাকবে, খোদাইভাবে লেখা থাকবে একেবারে, মানে একদম দেখলে বুঝতে পারবে যে এটা অরিজিনাল পাকিস্তানি। আমি দর্শকদের দেখাই দিই খোদাইভাবে লেখাটা। এই দেখেন মেড ইন পাকিস্তান, মেড ইন পাকিস্তান, একদম খোদাই করে ডাইরেক্ট লেখা আছে মেড ইন পাকিস্তান। এবং এই যে 99% কপার, 99% কপার এবং ব্রাউন হবে এসকে, পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এসকে ফ্যান্স। আচ্ছা এসকে ফ্যান্স এবং কি ওদের ওয়াট 75 ওয়াট, 75 ওয়াট বিদ্যুৎ সাশ্রয়। কিন্তু সাইজ কিন্তু সর্বোচ্চ বড় 56 ইঞ্চি সাইজ। আচ্ছা একদম বিগ সাইজটাই আর কি, একদম বিগ সাইজ। হ্যাঁ সবচেয়ে বড়। এটা কি ছোট সাইজ হয় না? এটার ভিতরে একটাই সাইজ, সবচেয়ে বড় সাইজ এটা। আচ্ছা আর এটার ভিতরে মানে কালার হয়, একটা ব্ল্যাক কালার, এই উপরে এই ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, মানে দুইটা কালার হবে, দুটো কালার হয় এটার ভিতরে। আচ্ছা এটার দামটা কি রকম চাচ্ছিলেন? এটা দাম হলো রাখতে হবে আপনার 11,800 টাকা। 11,800 টাকা। চার পাখা পাকিস্তানি এসকে ব্র্যান্ডের চার পাখা, 11,800 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর আমাদেরকে কোনটা দেখাবেন? তারপর দেখো আপনার তিন পাকার ভিতরে একটা ফ্যান দেখায়, তিন পাকার ভিতরে। আচ্ছা তিন পাকার যে একটা আছে তিন পাকার ভিতরে, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ খুব সুন্দর ডিজাইন একেবারে তিন পাকা, মেড ইন পাকিস্তান। আচ্ছা এবং 100% কপার লেখা আছে, খোদাই কিন্তু মানে সরাসরি এসে দেখলেই বুঝতে পারবে। দেখলেই বুঝতে পারবে, আর কি অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবো, সমস্যা নেই। আচ্ছা ঢাকার বাইরে আপনাদের অর্ডার সিস্টেম? হ্যাঁ যে কোনো জায়গায়, যে কোনো জায়গাটা বাংলাদেশ 64টা জেলা এবং থানা পর্যায়েও দিতে পারবো, কোনো সমস্যা নেই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিবেন? কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর একটা কথা বলে রাখি, এটা লাগে প্রতিটা ফ্যানে কিন্তু আমরা ওয়ারেন্টি কার্ড সহকারে পাবেন একেবারে 10 বছর ওয়ারেন্টি কার্ড একেবারে, একদম 10 বছরের ওয়ারেন্টি। 10 বছর, যে কোনো সমস্যা 10 বছর। আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস কি রকম চাচ্ছিলেন? এটা প্রাইস পড়বে 6,500 টাকা। 6,500। আচ্ছা তারপর পাশে আছে একটা, এটাও তিন পাকা, কিন্তু তিন পাকা সিম্পলের ভিতরে আর কি, সিম্পলের ভিতরে যারা বেশি ডিজাইন পছন্দ না করে তাদের জন্য এটা। আচ্ছা এটাও 6,500 রাখতে পারবো। 6,500 টাকা। 6,500। আচ্ছা তারপরে দেখি আমরা। তারপরে এটা বলে একটা নতুন ডিজাইনের ডিজাইনের পাখাটা নাইফ আর কি, নাইফ ডিজাইনের পাখাটা। আর এগুলো তো অনেক সুন্দর। হ্যাঁ এটা কিন্তু উডেন ডিজাইন করা, উডেন ডিজাইন করা, দেখছেন বডিতে কিন্তু উডেন ডিজাইন করা। এবং বেলেটেরও নাইফ মানে কার্ভ সিস্টেম আর কি, ঠিক আছে। সবগুলো ফ্যানই কিন্তু অনেক সুন্দর, সুন্দর। আমি একটা কথা বলি, এই যে ফ্যানগুলো আপনার প্রতিটা ফ্যান কিন্তু আপনি 100% অ্যালুমিনিয়ামের পাখা, কিন্তু পাখা 100% অ্যালুমিনিয়াম এবং মোটর 100% কপারের, মানে 100% তামার মোটর। আচ্ছা এটার প্রাইস কি রকম চাচ্ছেন? এটা প্রাইস হবে 7,200 টাকা। তারপর আমরা কোনটা দেখি? তারপর লাগবে এই যে একদম 23 সালের নতুন মডেল একেবারে, আপডেট মডেল একেবারে। এটা একদম সম্পূর্ণ গোল্ডেন কালার, গোল্ডেন, ফুল গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, খুবই সুন্দর একটি পাখা। আচ্ছা এটার প্রাইস কি রকম চাচ্ছেন? এটা প্রাইস হবে 8,800 টাকা। এগুলো সবগুলোর সাথে তো 10 বছরের গ্যারান্টি, সব সাথে 10 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে। আচ্ছা ঠিক আছে। অনেকে বলে যে হাতে লিখে দে, কিন্তু আপনি কার্ড সহকারে দেখতে হবে। আচ্ছা মানে একদম কার্ডই দিয়ে দিবেন? হ্যাঁ ওয়ারেন্টি কার্ড একেবারে। আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা দেখবো? তারপর দেখাবো চার পাখার ভিতরে। চার পাখা সুন্দর এগুলো একদম লেটেস্ট মডেল, ব্ল্যাক এন্ড গোল্ডেন এর কম্বিনেশন। এর মধ্যে আরেকটা কালার আছে, অফ হোয়াইট কালার আছে, দুটো কালার আছে, দুইটা কালার, যেটা ভালো লাগে সেটা নিতে পারবো। প্রত্যেকটা ফ্যানেরই কি দুইটা তিনটা করে কালার পাবেন? হ্যাঁ যেটা কালার খুব সুন্দর একদম। হ্যাঁ
ডিজাইনটা আসলে অনেক সুন্দর। চার পাকা, এটা চার পাকা। চার পাখা। চার পাকা। এর প্রাইস কিরকম যাচ্ছে? এই আরেকটা কালার আছে, এটা এই একটা কালার অফ হোয়াইট। হ্যাঁ, অফ হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা, এর প্রাইস কিরকম যাচ্ছে? প্রাইস হবে 8500। 8500 টাকা। চার পাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আমরা কোনটা দেখবো? তারপর দেখাবো আপনার গোল্ডেনের ভিতরে, গোল্ডেন কারুকার্য করা, একদম ফুললি গোল্ডেন। ফুললি গোল্ডেন একেবারে। একদম গোল্ডেন কারুকার্য করা। এর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং সাইডেও কিন্তু খুব সুন্দর ডিজাইন আছে। হ্যাঁ, ঠিক আছে। দা ওয়ার আরপিএম এভরিথিং কিন্তু এদিকে সব লেখা আছে একেবারে। ঠিক আছে, কোথায় কিতে পাবে লেখা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রতিটা ব্যাংক কত কোথায় কিতে পাবে একেবারে। একদম 10 বছরের ওয়ারেন্টি সহ। 10 বছর ওয়ারেন্টি কার্ড সহকারে, মেড ইন পাকিস্তানি। হ্যাঁ, ওটা একদম কোথায় কিতে সব লেখা আছে, মেড ইন পাকিস্তান। আচ্ছা আচ্ছা, সব কিছু লেখা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক। এটার প্রাইস কিরকম চাচ্ছিলেন? প্রাইস রাখতে পারবেন মেরা 9800। 9800 টাকা। চার পাকা 9800। এগুলো কি 5 পাকা হয়? 5 পাকা হয় এর ভিতরে। আচ্ছা, 5 পাকাটার প্রাইস কিরকম? 5 পাকা এটা প্রাইসটা 5 পাকা 11500। 11500 টাকা। 5 পাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা লিখে আমরা চিতা চিতা পাকিস্তানি পাক চিতা ফ্যান, চিতা মডেলটা কি। আচ্ছা তাদের আচ্ছা, ব্ল্যাক ভিতরে দেন কি করা, একদম চিরা গোল্ডেন দেওয়া আছে। আছে। এটার ডিজাইনটা আসলে অনেক সুন্দর, খুব সুন্দর ডিজাইন একেবারে। ওকে কোথায় কোথায় লেখা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কিরকম চাচ্ছেন? প্রাইস রাখবো আমরা 10500। 10500 চার পাকা। চার পাকাটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আছে গোল্ডেনের ভিতরে সর্বোচ্চ হেভি ফ্যান আর কি, একদম হেভি। এই যে এটা চার পাকা। এবং সাইডে খুবই সুন্দর এটা ডিজাইনটা। আর একটু খুলে দেখেন, নাহলে দর্শক বুঝবে না। একদম গোল গোল সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। কারুকার্য করা সাইডে গোল্ডেন ডিজাইন করা একেবারে। এই ফ্যানটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফ্যান একেবারে। এটার 5 পাকা হয় ভাই? এটার 5 পাকা হয়। আচ্ছা, এটার চার পাকাটার প্রাইস কিরকম? চার পাকা প্রাইস পড়বে আমরা 11500। আর 5 পাকাটা? 5 পাকা 12500 টাকা। 12500 টাকা। 12500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবে আপনার পাশে দেখতে পাচ্ছি আরো ফ্যান রাখা আছে। হ্যাঁ, এদিকে অনেক ডিজাইন আছে, আরো ডিজাইন আছে। এগুলো সবই চার পাকা? না, এটা আছে 3 পাকা, এগুলো 3 পাকা, এটাও 3 পাকা, এটা 5 পাকা। আচ্ছা, 5 পাকা না? আচ্ছা, আমরা কালোটা দিয়ে শুরু করি। হ্যাঁ, কালোটা এটা। এটা ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস কিরকম চাচ্ছেন? এটা প্রাইস 7500। 7500 টাকা। 3 আচ্ছা পাকা। আচ্ছা, ঠিক আছে। তার সাথেরটা? এটা হলো পাকিস্তানি জিএফসি ফ্যান। ফ্যান। আচ্ছা আচ্ছা, সেই ঐতিহাসিক ব্র্যান্ড জিএফসি। এটার প্রাইস কিরকম এটা প্রাইস চাচ্ছেন? পড়বে আমরা 6200। 6200 টাকা। 200 টাকা। আচ্ছা আচ্ছা, তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটা হলো প্রাইম ব্র্যান্ডের। এটা প্রাইম ব্র্যান্ড, হোয়াইট এন্ড গোল্ডেন হ্যাঁ, কম্বিনেশন। এটা হলো 4 পাকা আছে, 3 পাকা আছে। আচ্ছা আচ্ছা, এটা 3 পাকাটার প্রাইস পড়বে আপনারা 4200 টাকা। 4200 আর টাকা। 4 পাকা 4800 টাকা। 4800 টাকা। তারপর আছে পাকিস্তানি পাক ব্র্যান্ডের গোল্ডেন, একদম 3 পাকা গোল্ডেন, 7800 টাকা। 7800 টাকা। 3 পাকা গোল্ডেনের ভিতরে। আচ্ছা আচ্ছা, তারপর আছে 5 পাকা এবং সর্বোচ্চ ফ্যানের জগতে সর্বোচ্চ হেভি ফ্যান এবং কোয়ালিটি ফ্যান 5 পাকা। একদম হেভি আর কি, একদম হেভি, অনেক ওয়েট কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, 5 পাকা। 5 পাকা। এটা ভিতরে কালার আছে 3টা কালার, গোল্ডেন, অফ হোয়াইট, আপনার একটা চিতা, একটা কালো। মোট 4টা কালার আছে। 4টা কালার আছে। 4টা কালার আছে। মানে কাস্টমার যেটা চাইবে আপনারা ওটা দিতে পারবেন। ওটা দিতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর একটা দেখতে পাচ্ছি তারপরে ফুল হোয়াইট, একদম সিম্পল মানে একদম সিম্পলের ভিতরে যারা কোনো কাজ পছন্দ করে না, সিম্পল। একদম সিম্পল বন্ধ করে তাদের জন্য এটা। এটার প্রাইস কি রকম এটা যাচ্ছে? প্রাইস রাখতে পারবো আপনারা 5800। আচ্ছা, এটা কয় পাখা? 3 পাকা। 3 পাকা। 3 পাখা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে কিছু অরিজিনাল পাকিস্তানি ফ্যানের কালেকশন দেখানোর চেষ্টা করলাম। আসলে সব ভিডিও তো সবগুলো দেখানো পসিবল হয় না, আপনারা তাদের দোকানে আসলে সবগুলো আপনারা দেখতে পারবেন। আর আপনাদের যদি এমনি ভিডিওতে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আবিদ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে এবং যাবতীয় ডিটেলস আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আবিদ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করে ফ্যানগুলো নিতে পারবেন এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান তাদের কুরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।